আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু নাবিলাস কিচেন। আজকে আমরা বানাতে যাচ্ছি ব্রেক পাকোড়ে। বিকালে নাস্তার জন্য ঝটপট তৈরি করা যায় এই ব্রেক পাকোড়ে। তো আমি চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানাতে হবে। ঝটপট আমরা বানিয়ে ফেলবো। ব্রেক পাকোড়ে বানানোর জন্য যা যা লাগবে আমরা নিয়েছি। বেশি তেমন কিছুই লাগবে না, সামান্য কিছু দিয়েই তৈরি করে ফেলবো। এখানে নিয়ে নিয়েছি 3 পিস পাউরুটি। পাউরুটিগুলোকে আমি 3 কোনা করেই কেটে নিব, সাইড ছেড়ে ফেলে দেব। এখন চলে যাচ্ছি মাখানোতে। নিয়ে নিয়েছি 1.5 কাপ বেসন, সামান্য লবণটা আপনার আন্দাজ মতন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া সামান্য, আরও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনা পাতা, পুদিনা পাতা, কাঁচা মরিচ আমার কুচি করা আছে, দিয়ে দিচ্ছি, এটাও টেস্টের জন্য। আর দিয়ে দেব পেঁয়াজ বাটা 2 চা চামচ, আদা রসুন বাটা 1/2 চা চামচ, এটা দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আরও একটা জিনিস দিয়ে দেব, যেটা হচ্ছে চাট মশলা। আর সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। পানি নিয়ে নিয়েছি। কেউ চাইলে আপনারা ডিম ব্যবহার করতে পারেন, আমি ডিম দিইনি। আমি আজকে ডিম ছাড়াই বানাবো। ডিম ছাড়া ব্রেক পাকোড়াটা আমার কাছে ভালো লাগে, মচমচে হয়। ডিম দিলে হয় কি তাড়াতাড়ি পুড়ে যায়, খেতে স্বাদ হয় ঝটপট ভেজে নিলেই। তো এইভাবে আমি মাখিয়ে নেব। আসলে ব্রেক পাকোড়া অনেক ধরনের করা যায়, যত সিম্পল যত সহজে করা যায় সেটাই করতেছি। দেখুন কেমন লাগে আপনাদের। খুব বেশি পানি একসাথে দেব না, আমি এভাবে করে অল্প অল্প করে পানি দিব আর মাখাবো। ঠিক আমরা যেমন বেসন মাখাই, বেগনি, যেটা রমজানের সময় আমরা বেগনি বানাই না, বেগনি, সেই বেগনি বানানোর মতন আমরা মাখানোটাকে মাখিয়ে নেব। এই যে হয়ে গেছে। পাউরুটির পিসও কাটা আছে। তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা অবশ্যই বেশি গরম হতে হবে। দিয়ে দিচ্ছি তেল গরম করতে। তেল একটু বেশি দিতে হবে, ডোবা তেল না হলে ভালো হবে না। তেলটা গরম হয়েছে কিনা এখন একটু দেখে নেব। দেখে নিয়ে আমি দিয়ে দিব। মাখানোটা ঠিক এরকম হবে, দেখে নিন। এদিকে তেল গরম হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো একে একে দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। তেলটা বেশি হিটে দিতে হবে, লো হিটে দিলে তেলটা চুষা হবে, তেল চুষা যাকে বলা হয় সেটা হয়ে যাবে। এই জন্য হাই হিটে দিতে হবে। দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারেন, এটা সাইজটা আসলে নির্ভর করে আপনাদের উপরেই। আমরা যেমন পছন্দ করি তেমন আকার দিয়ে নিতে পারি। ঠিক এভাবেই দিয়ে দিলাম সব। আর একটা দেব, আমি 3 পিস করে ভেজে নেব। মোট আমি 6 পিস বানিয়েছি। দিয়ে দিচ্ছি আর একটা পিস। এভাবে করে ভেজে নেব। 2 বারে আমি 6 পিস ভেজে নেব। সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে। ঠিক এক পিঠ যখন হয়ে যাবে তখন এভাবে করে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিয়ে আমরা এটাকে করে নেব। আমি সবগুলো উল্টে দিলাম। এখন খুব ভালোভাবে ওই পেছন সাইডটাও হয়ে যাক, তারপরে তুলে নেব, যতক্ষণ পর্যন্ত মচমচে না হয়। বিকাল হলে টেনশন হয় কি করব না করব। এর থেকে সহজ রেসিপি আসলে হয় না। যত অল্প সময়ের মধ্যে ঝটপট করে তৈরি করে ফেললাম। বাচ্চারাও খুব পছন্দ করে, আমারও অনেক পছন্দর। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন,
কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, কমেন্টে বুঝতে পারি, কমেন্ট পড়তে ভালোবাসি। হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব টিস্যুতে। তেলগুলো জানে এক্সট্রা যেই তেলগুলো আছে সেগুলো টেনে নিবে। একটা কিচেন টিস্যুর উপরে তুলে নিচ্ছি। ঠিক এভাবেই আমি আরগুলো ভেজে নেব। তখন ঠিকভাবে দেখাতে পেরেছি কিনা আবার আমি দেখিয়ে দিচ্ছি। আসলে একা একা ভিডিও করি তো, কোনো হেল্প ছাড়াই, তাই একটু ঝামেলা হয়। তো দেখুন, আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আর একবার দেওয়াটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে দিলাম। ঠিক এভাবেই হয়ে যাবে। এক পিঠ হয়ে গেলে আমি পরে উল্টে দেব। আগে সবগুলো তো দিয়ে দিই। দিয়ে দিলাম। এখন এক পিঠ হয়ে যাক, তারপরে আমি এটাকে উল্টে দেব। তো হয়ে গেছে রেডি ব্রেক পাকোড়ে। এখন আমি এগুলো তুলে নিব। তো আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, বিকালের নাস্তায় তৈরি করবেন। অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। জানি অতি সহজ, এটা সহজ রেসিপি, একদমই সহজ, এমন কোনো কঠিন না। তবে ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন। লাইক দিতে ভুলেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। অনেকক্ষণ আমার সঙ্গে আছেন, ধন্যবাদ আপনাদেরকে। একটু ভেঙে দেখিয়ে দিই। এই যে আমি খাই, আর আমি এখন চলে যাই। বাই বাই, ভালো থাকেন।